ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দীপুদা মানে এক আলাদা ইমোশন। 4-5 দিনের ছুটিতে কাছে পিঠে বেরিয়ে আসার জন্য শ্রী জগন্নাথ দেবের লীলাক্ষেত্র বেস্ট ডেস্টিনেশন। তাই জয় জগন্নাথ বলে আমরা আজকে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন পুরীর উদ্দেশ্যে। 3 রাত 4 দিনের থাকা খাওয়া সহ পুরীতে ঘোরাঘুরি সাইট সিইংয়ের সমস্ত খরচ এবং ডেসক্রিপশন আমি এই সিরিজের ভিডিওতে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল টুরিফাই বাঙালি। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আমি কথা দিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি চ্যানেলে একটা নতুন ট্যুরের ভিডিও আসতে চলেছে। তো ফাইনালি আজকে সেই দিন যখন আমি কিন্তু বেরোতে চলেছি। তো তোমরা ওয়েট করো, দেখা যাক আজকে আমরা কোথায় যাই। কিন্তু তার আগে যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তার পাশে বেল নোটিফিকেশান আইকনটাকেও প্রেস করে দিতে ভুলো না। তো আমি রেডি হয়ে গেছি, একটু পরেই বেরোবো। তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি আজ কোথায় যাচ্ছি। তো বেসিক্যালি আমরা যাব হচ্ছে জগন্নাথ ধামে, শ্রী প্রভু জগন্নাথের পুজো দেওয়ার জন্য। তো জগন্নাথ ধামে যাওয়ার জন্য আমরা আজকে আমাদের ট্রেন আছে হচ্ছে শালিমার স্টেশন থেকে। তো শালিমার যাওয়ার জন্য এখান থেকে আগে হাওড়া যাব, তারপর সেখান থেকে যাব হচ্ছে শালিমারে। তো সেটার একটা ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে চ্যানেলে, যে যাত্রী সাথী অ্যাপটা কী করে ইউজ করতে হয় তার কিন্তু টিউটোরিয়াল আমি চ্যানেলে আপলোড করে দেবো। তো অবশ্যই সেটা দেখো। আর চলো তোমাদের দেখাই আমি কিভাবে রেডি হয়েছি। তো শ্রী প্রভু জগন্নাথ ধামের আমরা যাব, তো সেই জন্য আমি আজকের আমার এইভাবে রেডি হয়েছি, খুব কমফোর্টেবল রেখেছি ড্রেসটাকে। তো চলো স্টেশনে পৌঁছে তোমাদের সাথে বাকি কথাটা শেয়ার করে নিচ্ছি। পুরী পৌঁছানোর জন্য আপনারা হাওড়া, শিয়ালদা, শালিমার ইত্যাদি থেকে ট্রেন পেয়ে যাবেন। কিন্তু প্রতিটা ট্রেনেই প্রায় সিট ফুল থাকার কারণে আমরা শালিমার থেকে শালিমার পুরী উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসটিতে সেকেন্ড এসিতে সিট বুক করেছিলাম। হাওড়া থেকে শালিমারে যেতে হলে আপনাদের যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে ট্যাক্সি বুকিং করে তাহলেই কিন্তু আপনারা শালিমার স্টেশনে পৌঁছাতে পারবেন। তার ভিডিও আমি কিন্তু চ্যানেলে আপলোড করেছি, আপনারা যদি পারেন তাহলে ওই ভিডিওটিও চেক আউট করে নিতে পারেন। তো 30 মিনিট বা 45 মিনিট লাইনে দাঁড়ানোর পরই কিন্তু আপনার ট্যাক্সি অ্যালাউড হবে এবং তারপরেই আপনি আপনার ডেস্টিনেশনে যেতে পারবেন। রাস্তায় কেমন কি জ্যাম হবে সেই জন্য আমরা কিন্তু 2 ঘন্টা মতন আগেই শালিমার স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। স্টেশনটি এখনও আন্ডার ডেভেলপ, সেই কারণে কিন্তু তুলনামূলক ফ্যান এবং বসার সিটের সংখ্যাও প্রচুর কম, সেই জন্য খানিকটা বোরই হচ্ছিলাম। তবে স্টেশনের মধ্যে কিন্তু আপনারা টুকটাক খাবার জিনিসের দোকান পেয়ে যাবেন, যেমন মিও মোড়ে, তারপর প্যাটিস, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কসের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছে। টানা 2 ঘন্টা অপেক্ষা করার পর তারপর চলুন ট্রেনে উঠে তারপর আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। তো চলুন এবার এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করে দিই ট্রেনের কত কি ভাড়া পড়লো। 12887 শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস শালিমার থেকে ছাড়ে 8:40 এবং পুরীতে গিয়ে পৌঁছায় 5:10। ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র সোমবার করেই শালিমার স্টেশন থেকে পুরীতে রওনা দেয়। তো আমাদের ট্রেন ছিল
শালিমার থেকে, এবং ট্রেন ছেড়েছিল কিন্তু অনেকটাই লেটে, মানে 9:30 বেজে গিয়েছিল ট্রেন ছাড়তে। তো স্লিপারে ট্রেনের ভাড়া পড়বে 325 টাকা, 3 এসিতে পড়বে 835 এবং 2 এসিতে পড়বে 1170। এখানে কিন্তু আপনারা একটা পরিষ্কার মতো মাঝারি মাপের কিন্তু মিরর পেয়ে যাবেন, ওপরে একটা র্যাক আছে ব্যাগেজ রাখার জন্য। ট্রেনের মধ্যে কিন্তু আপনারা প্যান্ট্রি কার পাবেন না বা অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা কিন্তু এখানে পাবেন না, তবে ক্যাটারিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা অনলি ফর খড়গপুর স্টেশনের জন্যই অ্যাভেলেবেল। এবার আসি ট্রেনের পরিচ্ছন্নতা সম্পর্কে। ট্রেন মোটামুটি দেরিতে ট্রেনে কিন্তু সব কিছুর ফেসিলিটি ঠিকঠাকই ছিল। ওয়াশরুমের পরিস্থিতিও কিন্তু ভোরবেলা অবধি খুব সুন্দরই ছিল, মানে নিয়মিত ক্লিনিং হচ্ছিল এবং যেমন সুন্দর থাকার কথা সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের সিট ছিল 2 এসিতে, সুতরাং যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সিট সেরকম ছিল। আগে থেকেই কিন্তু সেখানে প্যাকিং করে যেমন পিলো, তারপরে ব্ল্যাঙ্কেট, টাওয়েল, হ্যান্ড টাওয়েল এগুলো দেওয়া থাকে, এগুলো দেওয়া ছিল। এবং সাথেই ট্রেনটার দেখতে পাচ্ছেন যে এখানে রিডিং লাইট, পার্সোনাল চার্জার, এখানে চার্জ দেওয়ার কিন্তু অ্যাভেলেবিলিটি রয়েছে। ইতিমধ্যে আমাদের ট্রেন শালিমার স্টেশন ছেড়ে জয় জগন্নাথ বলে পুরীর উদ্দেশ্যে রওনা করলো। তো বাড়ি থেকেই আমরা ডিনারটা নিয়ে এসেছিলাম, পরোটা আর চিকেন কষা। গুড মর্নিং ফ্রম পুরী। আমাদের ট্রেন 12887 5:15-তে, মানে নির্ধারিত সময় থেকে 10 মিনিট লেট করে আমাদের কিন্তু পুরী স্টেশনে নামিয়ে দিল। সারা রাত কিন্তু আমার কোনো মতেই ঘুম হয়নি, আমার কোনো দিনই ট্রেনে সেভাবে ঘুম হয় না। তো এখন চলেছি আমরা স্টেশনের বাইরে অটো বা টোটোর উদ্দেশ্যে। এখানে আপনারা স্টেশনের বাইরে বেরিয়ে পুরী স্বর্গদ্বার বিচ বা আপনাদের হোটেল যদি ঠিক থাকে সেখানে যাওয়ার জন্য অনেক কিন্তু অটো পেয়ে যাবেন। অটো যদি আপনারা রিজার্ভে বুক করে নেন তাহলে কিন্তু আপনাদের 350 থেকে 300 এরকম কিন্তু বাজেট বলবে, কিন্তু আপনাদের একটু বার্গেনিং করতে হবে। তো আমাদের এখানে কিন্তু 250 টাকা নিয়েছিল এবং আমাদের হোটেলে কিন্তু পৌঁছে দিয়েছিল। আপনারা শেয়ারিংয়েও অটো পেয়ে যাবেন, হয়তো সেখানের ভাড়া 50 বা 60 এরকম কিন্তু ইন্ডিভিজুয়াল পার্সনের নিতে পারে। এরপরে আমরা হোটেলে চেক ইন করি এবং এর পরবর্তী চেক ইন এবং হোটেলের ট্যুর সমস্ত কিছু ভিডিও কিন্তু পরের ভিডিওতে আসবে। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরী থেকে আপনাদের জানাই জয় জগন্নাথ।